আজকে শুক্তো করব। এখানে আলু, কাঁচকলা, উচ্ছে ভাজা, ডালের বড়ি, পেঁপে, আর এখানে আছে সজনে ডাঁটা আর বরবটি, এটা আছে পটল। ব্যাস, এই দিয়ে আজকে করব শুক্তো। এখন তেলটা গরম হলে এতে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর 5 ফোড়ন দেব। মশলা দেবো, এখানে আদা বাটা, একটু সামান্য হলুদ দেবো, বেশি দেবো না। কাঁচা লঙ্কা বাটা, এটা সর্ষে বাটা, সর্ষেটা একটু ভেজে নিয়েছি। আর এখানে রাঁধুনি আর পোস্ত বাটা একটু সামান্য ভেজে নিয়েছি। ফোড়নগুলো একটু কালো হলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁপে। এগুলো আমি আগে ভেজে তুলে নিই, ভেজেছিলাম এগুলো বড়ি, উচ্ছে, পটল, বরবটি, সজনে ডাঁটা আর বেগুনটা ভাজতে ভুলে গেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। পেঁপে দিলাম প্রথমে, এর মধ্যে দেবো আলু, পেঁপে আলুটা একটু ভাজা ভাজা হলে কাঁচকলা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলাটা। এবার এতে দেবো পরিমাণ মতো নুন। আর এই সবজিগুলো আমি ভাজার সময় একটু একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, তাই এখানে কম নুন দিলাম। এবার এর মধ্যে বেগুনটা দিয়ে দিই। বেগুনটা আমি আগে ভেজে রাখতে ভুলে গেছি। সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, একটুখানি হলুদ আর আদা বাটা, কাঁচা লঙ্কা পরিমাণ মতো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার বাদ বাকি সব এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। বরবটি, সজনে ডাঁটা, পটল, উচ্ছে। এর মধ্যে দুধ দেবো, আমি লিকুইড দুধ দিচ্ছি।
চাইলে পাউডার দুধও দেওয়া যায় একটু গরম জলে মিশিয়ে। এবার জল দেবো, জল গরম করে রেখেছিলাম। বেটে রাখা মশলাটা দেবো, রাঁধুনি আর পোস্ত ভেজে নিয়েছিলাম আমি, পোস্ত আর রাঁধুনি। এটা সর্ষেটাও ভেজে নিয়েছিলাম। ওটা এবার হয়ে গেছে। এবার নামানোর সময় নুন মিষ্টি একদম ঠিক আছে। এবার নামানোর সময় ঘি দেবো। ঘি দিয়ে এবার নামিয়ে ফেলবো। আমার শুক্তো রেডি, আমার শুক্তো পুরো রেডি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে আর দারুণ টেস্ট হয়েছে। একদম রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।